আপনি জানেন কি আল্লাহ টিকটিকি কেন বানিয়েছেন? একবার হজরত মুসা আলাইহিস সালাম কোহেতুর পাহাড়ে আল্লাহর সাথে কথা বলছিলেন। ওই সময় গাছের ডালে একটা টিকটিকি ছিল। টিকটিকিটি হজরত মুসা আলাইহিস সালামের উপরে প্রস্রাব করে দিয়েছিল। মুসা আলাইহিস সালাম তখন অনেক রেগে গিয়েছিলেন এবং আল্লাহকে প্রশ্ন করলেন, হে আমার রব, আপনি টিকটিকি কেন বানিয়েছেন? এই টিকটিকি মানুষের কোনো উপকারে তো আসেই না। তারপর মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে মুসা, কিছুদিন আগে এই টিকটিকিটাও আমাকে একই প্রশ্ন করেছিল। হে আমার রব, আপনি মুসাকে কেন বানিয়েছেন? তিনি তো আমার কোনো কাজেই আসেন না এবং সে আমাকে আপনার কোনো কথাও শোনায় না। এটা শুনে হজরত মুসা আলাইহিস সালাম ভিতরে ভিতরে অনেকটা লজ্জিত হলেন।